আসসালামু আলাইকুম, আমি সুমন এনএসডি আবার চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকে আপনাদের দেখাবো স্যামসাং এর দারুণ একটা ফ্রিজ, বটম ফ্রিজ। নিচে যেগুলো ফ্রিজার থাকে, উপরে থাকে ফ্রিজ। সো এটা এই যে এটা হচ্ছে নিচে হচ্ছে ফ্রিজ, নিচে হচ্ছে ফ্রিজার, যে ড্রয়ার সিস্টেম, তিনটা ড্রয়ার আছে, আইস মেকার আছে এই জায়গার মধ্যে। যে এটা হচ্ছে মডেল নাম্বার, আপনার দেখেন এই যে এটা হচ্ছে মডেল নাম্বার, ঠিক আছে। মডেল নাম্বারটা দেখে কিনবেন, ঠিক আছে। আর হচ্ছে মানে আর এই জায়গার মধ্যে দেখেন, সব জায়গার মধ্যে যেই জায়গার মধ্যে আপনার আছে, সার্ভিস সেন্টার আছে, ফ্রি আপনাদের সার্ভিস করে দিবে। দেখেন, ফ্রি সার্ভিস করে দিবে। ইন্ডিয়া, ইন্দোনেশিয়া, শ্রীলঙ্কা, সব জায়গার মধ্যে, মালয়েশিয়া, বাংলাদেশ, এই যে সব আছে এই জায়গার মধ্যে। সো ফ্রি সার্ভিস করে দিবে। যেমন 1 বছরের জেনারেল ওয়ারেন্টি, স্যামসাংয়ের হচ্ছে 1 বছরের জেনারেল ফুল পেপার, 1 বছরের ওয়ারেন্টি। আপনারা শুধু কমপ্লেন করবেন, এই নম্বরে কল দিবেন। কল দেওয়ার পর আপনাদের বাসায় আইসা স্যামসাংয়ের লোক ঠিক করে দিয়ে যাবে। আর 10 বছরের কম্পোসার ওয়ারেন্টি, যে পিছনে যে কম্পোসারটা থাকে এটা হচ্ছে 10 বছরের ওয়ারেন্টি। 10 বছরের ভিতরে যদি যে কোনো সমস্যা হয়, স্যামসাং আপনাদেরকে ঠিক করে দিবে। এই ফ্রিজের মডেল নাম্বারটা হচ্ছে RL4003SB। সো মডেল নাম্বারটা অবশ্যই আপনারা শুনছেন। সো যদি এই মডেলের ফ্রিজ আপনারা বাংলাদেশে খোঁজেন, অবশ্যই পাইবেন, ঠিক আছে। পাইলে আপনারা কিনতে পারেন। আর এর কোয়ালিটি হিসাবে একটা দারুণ একটা ফ্রিজ, মানে কোয়ালিটিটা অনেক ভালো, অনেক দিন টিকসই করে। কারণ আমি এর আগেও অনেক বিক্রি করছি স্যামসাংয়ের ফ্রিজ, বটম ফ্রিজ বা আপলোড নিচে উপরে যে ফ্রিজ আছে সবগুলো বিক্রি করছি। মানে এক কথায় দারুণ, স্যামসাংয়ের ফ্রিজগুলো অনেক দারুণ। সো আপনারা দেখেন, আমি ফুল রিভিউটা দিতেছি আপনাদের মাঝে। সো অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এটা হচ্ছে প্রথম ফ্রিজ। প্রথম ফ্রিজে এই যে ডিজাইনটা অনেক বড় একটা, আমার কাছে খুব ভালো লাগে স্যামসাংয়ের যেই প্রথম ফ্রিজগুলো আছে, ঠিক আছে। নিচে ফ্রিজার, মানে দেখতে একটা অসাধারণ। এই যে দেখেন, ড্রয়ার সিস্টেম আছে। আপনি যদি একটার মধ্যে মাংস রাখেন, একটার মধ্যে মুরগি রাখেন, আর একটার মধ্যে অন্য কিছু রাখেন, ঠিক আছে। এই যে আইস মেকার আছে এই জায়গার মধ্যে, সিস্টেমটা খুব দারুণ করছে। এই যে ভেজিটেবল এই জায়গার মধ্যে, শাকসবজি সব কিছু এই জায়গার মধ্যে। এই যে আয়োনাইজার সিস্টেম আছে, আয়োনাইজার সিস্টেম আছে। যদি ফ্রিজের ভিতরে যদি কোনো গন্ধ হয়, ঠিক আছে, গন্ধটা দূর করবে। এই যে এই সাইডে আছে র্যাকগুলি, ঠিক আছে, এই সাইডের র্যাকগুলো, ঠিক আছে। এই যে ড্রিমের র্যাক সব কিছু আছে। আর এই ফ্রিজের যে কন্ট্রোল করবেন হচ্ছে এইখানের মধ্যে, ঠিক আছে। অ্যালার্ম আছে, এই যে ফ্রিজার, ঠিক আছে, সব কিছু আছে এই জায়গার মধ্যে। এই যে সব কিছু আপনারা কন্ট্রোল করতে পারবেন এই জায়গার মধ্যে। আর সব মিলে ফ্রিজটা অসাধারণ, ঠিক আছে, কালারটা অসাধারণ। এই যে সুন্দর একটা ফ্রিজ, মানে সব মিলে অসাধারণ। আর এই ফ্রিজটা হচ্ছে আপনার 450 লিটারের, ঠিক আছে, 450 লিটারের স্যামসাংয়ের প্রথম ফ্রিজ। আর এটা হচ্ছে আমরা মালয়েশিয়ার মধ্যে বিক্রি করি মাত্র 2600 রিঙ্গিত, 2500-2600 রিঙ্গিত, ঠিক আছে। আর 2500-2600 রিঙ্গিতে বাংলাদেশ টাকায় পরে হচ্ছে আপনার 50,000 মধ্যে পেয়ে যাবেন অনেক বড় একটা ফ্রিজ। এই যে এটা অসাধারণ একটা ফ্রিজ। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি কোনো মডেল নাম্বার জানতে চান, অবশ্যই আমাকে কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট দিয়ে জানাবেন, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।